डियर स्टूडेंट्स, वेलकम बैक टू माय चैनल। दशम श्रेणी गणित मॉडल एक्टिविटी कम्पिलेशन फाइनल 2021 पाँचटी दागे मोट 50 नम्बर प्रश्न आछे। आमरा पाँचटी पर्वेर माध्यमे सकल समस्या समाधान करब। एई पर्वे एक दाग MCQ समाधान करब। प्रथम प्रश्न, वास्तव सहगजुक्त एकचल विशिष्ट द्विघात समीकरणटी हल, अपशन ए ते आछे x (x²-1) - 3x = 0। स्पष्ट तो एखाने चल एक्स एर सर्वोच्च घात 1+2 अर्थात 3। समीकरणे चल एक्स एर सर्वोच्च घात 3। अपशन बी ते आछे x²(x²-1) - 6x = 0। समीकरणे चल एक्स एर सर्वोच्च घात 2+2 = 4। अपशन सी ते आछे x(x−1) - x = 0। समीकरणे একটি চল চল এক্স এর সর্বোচ্চ ঘাত 1+1 = 2 এবং অপশান ডি তে আছে 2x−4 = 0। এই সমীকরণেও একটি চল চল এক্স এর সর্বোচ্চ ঘাত 1। তাহলে সম্ভাব্য চারটি উত্তরের প্রতিটি ক্ষেত্রে একটি করে চল আছে, অর্থাৎ প্রতিটি একচল বিশিষ্ট সমীকরণ। আমরা জানি একচল বিশিষ্ট কোনো সমীকরণে চলের সর্বোচ্চ ঘাত 2 হলে সেটি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। অতএব x(x−1) - x = 0 সমীকরণটি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, কারণ এখানে চল একটি যার সর্বোচ্চ ঘাত 2। তাহলে অপশান সি x(x−1) - x = 0 সঠিক উত্তর। দ্বিতীয় সমস্যাটি লক্ষ্য করো, 2x−2 (x+3) = 0। সমীকরণটির বীজ দুটি হল -1 - 3 - 1 - 3 - 1 - 3 - 1 - 3। প্রদত্ত একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ 2x−2 (x+3) = 0 বা 2x−1 (x+3) = 0 বা উভয়পক্ষকে 2 দিয়ে ভাগ করে পাই x−1 (x+3) = 0। অতএব হয় x−1 = 0 বা x = 1 নতুবা x+3 = 0 বা x −3। অতএব 2x−2 (x+3) = 0 সমীকরণটির বীজ দুটি হল 1-3। সম্ভাব্য চারটি উত্তরের অপশান সি তে আছে 1-3, অপশান সি 1-3 সঠিক উত্তর। তৃতীয় সমস্যাটি লক্ষ্য করো, বার্ষিক 10% সরল সুদের হারে 50 টাকার 2 বছরের সুদ ওই একই হারে 100 টাকার 1 বছরের সুদের দ্বিগুণ, অর্ধেক, 1/4 সমান। বার্ষিক 10% সরল সুদের হারে 50 টাকার
दुई बचरेर सूद समान आम्रा जानी सरल सूदर क्षेत्रे एकटी मात्र सूत्रेर प्रयोग करा हय आई इक्वल्स पी टी आर बाई हंड्रेड। एखाने पी बा प्रिंसिपाल आसल पंचाश टाका, पी इंटू टी टाइम बचर एककके दुई इंटू आर रेट अफ इंटारेस्ट टेन बाई वन हंड्रेड टाका पी टी आर बाई हंड्रेड इक्वल्स पंचाश गुण दुई एकश, दुई के दुई दिए भाग करे पाई एक समान दस टाका। प्रश्ने बला हुए छे ओई एक ही हारे अर्थात वार्षिक 10% सरल सूदर हारे 100 टाकार एक बचर सूद, वार्षिक 10% सरल सूदर हारे 100 टाकार एक बचर सूद समान एखाने ताहले प्रिंसिपाल पी एर जायगाय 100 बसाते हबे इंटू टी टाइम वन इंटू रेट अफ इंटरेस्ट एक ही आछे अर्थात टेन बाई वन हंड्रेड टाका, वन हंड्रेड बाई वन हंड्रेड वन इक्वल्स टेन टाका। आसल द्विगुण होयेछे समय अर्धेक होयेछे ताई आसल एवं समयेर गुणफल एक ही आछे ताई सुदेर परिमाण एक ही आछे। अतएव वार्षिक 10% सरल सूदर हारे 50 टाकार दुई बचरे सूद ओई एक ही हारे 100 टाकार एक बचरे सूदर समान। सम्भाव्य चारटी उत्तरे अपशन डी ते आछे समान, अपशन डी समान सठिक उत्तर। चतुर्थ समस्याटी लक्ष्य करो, ओकेंद्रीय वृत्तेर पी किऊ ओ आर एस दुटी समान दैर्घ्यर जे ओ बिंदु थेके पी किऊ जे दूरत्व 8 सेमि होले ओ बिंदु थेके आर एसर दूरत्व होबे 8 सेमि, 16 सेमि, 4 सेमि, 10 सेमि। आम्रा जानी कोनो वृत्तेर समान दैर्घ्यर जे केंद्र थेके समदूरवर्ती, ओ केंद्रीय वृत्तेर पी किऊ एवं आर एस जे एर दैर्घ्य समान। अतएव ओ बिंदु थेके पी किऊ जेर दूरत्व समान ओ बिंदु थेके आर एस जेर दूरत्व। ओ बिंदु थेके पी किऊ जेर दूरत्व 8 सेमी प्रदत्त, अतएव ओ बिंदु थेके आर एस जेर दूरत्व 8 सेमी। सम्भाव्य चारटी उत्तरेर अपशन ए ते आछे 8 सेमी, ताहले अपशन ए 8 सेमी सठिक उत्तर। आमादेर मने राखते हबे एक्षेत्रे पी किऊ एवं आर एस जे दुटी दूरत्व केंद्र थेके समान, जे दुटी दैर्घ्ये समान, जे दुटी परस्पर समान्तराल नाओ होते पारे, जेमन एई चित्रे जे दुटी परस्पर समान्तराल नय़, आबार समान्तराल होते पारे। समान दैर्घ्यर जे केंद्र थेके केन समदूरवर्ती हय विषयटी एकटु बुझे नेওয়া যাক। ধরি এটি ওকেন্দ্রীয় একটি বৃত্ত যার সমান দৈর্ঘ্যের দুটি যে PQ এবং RS। ও কেন্দ্রবিন্দু থেকে PQ জয়ের লম্ব দূরত্ব OA এবং ও কেন্দ্রবিন্দু থেকে RS জয়ের লম্ব দূরত্ব OB। OP ও R যুক্ত করা হলো, স্পষ্টতই ও এ পি সমকোণী ত্রিভুজ যার এ কোণ সমকোণ, ও বি আর সমকোণী ত্রিভুজ যার বি কোণ সমকোণ। এক্ষেত্রে সমকোণী ত্রিভুজ দুটি সর্বসম, কারণ ত্রিবাহুর দৈর্ঘ্য সমান, অতিভুজের দৈর্ঘ্য সমান, একই বৃত্তের ব্যাসার্ধ এবং একটি কোণ তো সমকোণ বলাই আছে। তাহলে সমকোণ সংলগ্ন অপর বাহু দুটির দৈর্ঘ্য সমান হবে, অর্থাৎ কেন্দ্র থেকে যে দুটির দূরত্ব সমান হবে। ও কেন্দ্রীয় বৃত্তের বহিঃস্থ পি বিন্দু থেকে অঙ্কিত স্পর্শক বৃত্তকে কিউ বিন্দুতে স্পর্শ করে, ও কিউ অর্থাৎ বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য 9 সেমি, পি ও অর্থাৎ বহিঃস্থ বিন্দু থেকে
वृत्तेर केंद्रेर दूरत्व 15 सेमी होले पी क्यू एर दैर्घ्य हबे 6 सेमी स्क्वायर रूट अफ 15 स्क्वायर माइनस 9 स्क्वायर सेमी स्क्वायर रूट अफ 15 स्क्वायर प्लस 9 स्क्वायर सेमी 13 सेमी। ओकेंद्रीय वृत्तेर बहिस्थ पी बिंदु थेके अंकित स्पर्शक वृत्त के किऊ बिंदुते स्पर्श करे। आमरा जानी वृत्तेर स्पर्शक ओ स्पर्श बिंदुगामी व्यासार्ध परस्पर लम्ब, अतएव ओ किऊ लम्ब पी किऊ। समकोणी त्रिभुज पी किऊ ओ एर कोण किऊ इक्वल्स 90 डिग्री, ताहले किऊ कोणेर विपरीत बाहु ओ पी अतिभुज, अतिभुज ओ पी समान 15 सेमी। समकोण संलग्न एकटी बाहु ओ किऊ समान 9 सेमी, अतएव समकोण संलग्न अपर बाहु पी किऊ समान पिथागोरासेर उपपादके काजे लागिए स्क्वायर रूट अफ ओ पी स्क्वायर माइनस ओ किऊ स्क्वायर इक्वल्स स्क्वायर रूट अफ 15 स्क्वायर माइनस 9 स्क्वायर सेमी। सम्भाव्य चारटी उत्तरेर अपशन बी ते आछे स्क्वायर रूट अफ 15 स्क्वायर माइनस 9 स्क्वायर सेमी, ताहले अपशन बी स्क्वायर रूट अफ 15 स्क्वायर माइनस 9 स्क्वायर सेमी सठिक उत्तर। षष्ठ समस्याटी लक्ष्य करो, दुटि निरेट गोलकेर वक्रतलेर क्षेत्रफलेर अनुपात 25:16 होले तादेर आयतनेर अनुपात हबे 5:4, 64:125, 4:5, 125:64। मने करी गोलक दुटिर व्यासार्ध यथाक्रमे कैपिटल आर एकक स्मल आर एकक। प्रश्नानुसारे प्रथम गोलकटिर वक्रतले क्षेत्रफल 4π कैपिटल आर स्क्वायर वर्ग एकक, द्वितीय गोलकटिर वक्रतले क्षेत्रफल 4π स्मल आर स्क्वायर वर्ग एकक इक्वल्स 25/16। अनुपातके आमरा भग्नांश आकारे लिखेछि, बामपक्षे लबे आछे 4π, हरे आछे 4π, लब ओ हरके 4π दिए भाग करी कैपिटल आर स्क्वायर बाय स्मल आर स्क्वायर इक्वल्स 25/16 बा कैपिटल आर बाय स्मल आर एर होल स्क्वायर इक्वल्स 5/4 एर होल स्क्वायर, अतएव कैपिटल आर बाय स्मल आर इक्वल्स 5/4। ধরিয়েটি এক নম্বর সমীকরণ। প্রশ্নে বলা হয়েছে তাদের আয়তনের অনুপাত হবে, অতএব তাদের আয়তনের অনুপাত হবে সমান প্রথম গোলকটির আয়তন 4/3π ক্যাপিটাল আর কিউব ঘন একক বাই দ্বিতীয় গোলকটির আয়তন 4/3π স্মল আর কিউব ঘন একক। অনুপাতকে আমরা এক্ষেত্রেও ভগ্নাংশ আকারে লিখলাম, সমান লব হরকে 4/3π দিয়ে ভাগ করি ক্যাপিটাল আর কিউব বাই স্মল আর কিউব ইকুয়ালস ক্যাপিটাল আর বাই স্মল আর এর হোল কিউব ইকুয়ালস আমরা এক নম্বর থেকে পাই ক্যাপিটাল আর বাই স্মল আর ইকুয়ালস 5/4, 5/4 এর হোল কিউব। পাশে আমরা উল্লেখ করতে পারি এক থেকে পাই ইকুয়ালস 5³, 5×5×5 125 বাই 4³, 4×4×4 64। ভগ্নাংশকে অনুপাতের আকারে লিখলে পাই 125:64। সম্ভাব্য চারটি উত্তরের অপশান ডিতে আছে 125:64, তাহলে অপশান ডি 125:64 সঠিক উত্তর। সপ্তম সমস্যাটি লক্ষ্য করো, দুটি বৃত্ত পরস্পরকে সি বিন্দুতে বহিঃস্পর্শ করে। এ বি বৃত্ত দুটির একটি সাধারণ স্পর্শক, বৃত্ত দুটিকে এ ও বি বিন্দুতে স্পর্শ করে। কোণ এ সি বি এর পরিমাপ হল 60 ডিগ্রি, 45 ডিগ্রি, 30 ডিগ্রি, 90 ডিগ্রি। ধরি পি ও কিউ কেন্দ্রীয় দুটি বৃত্ত পরস্পরকে সি বিন্দুতে বহিঃস্পর্শ করে। আমরা জানি দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে স্পর্শবিন্দু দিয়ে অঙ্কিত
স্পর্শকটি বৃত্ত দুটির সাধারণ স্পর্শক। এখানে বলা হয়েছে এবি বৃত্ত দুটির একটি সাধারণ স্পর্শক। আসলে এবি একটি সরল সাধারণ স্পর্শক যা বৃত্ত দুটিকে এ ও বি বিন্দুতে স্পর্শ করেছে। তাহলে ধরি এটি এমএন একটি স্পর্শক, অপরটি এবি একটি সরল সাধারণ স্পর্শক। দুটি সাধারণ স্পর্শক পরস্পরকে ধরি এস বিন্দুতে ছেদ করেছে। এস বহিঃস্থ বিন্দু, সেখান থেকে এস এ এবং এস সি দুটি স্পর্শক, এস সি এস বি দুটি স্পর্শক। বৃত্তের কোনো বহিঃস্থ বিন্দু থেকে দুটি স্পর্শক অঙ্কন করা যায়। স্পর্শক দুটি বৃত্তকে যে দুটি বিন্দুতে স্পর্শ করে সেই দুই বিন্দু থেকে বহিঃস্থ বিন্দু দূরত্ব সমান হয়, অর্থাৎ এস এ সমান এস সি, এস সি সমান এস বি। চিত্রানুযায়ী এস এ ইকুয়ালস এস সি সমান এস বি। অতএব কোণ, আমরা জানি ত্রিভুজের দুটি বাহু সমান হলে তাদের বিপরীত কোণ সমান হয়। কোণ এস সি এ সমান কোণ এস এ সি সমান কোণ এস বি সি। অতএব কোণ এ সি বি সমান কোণ এস সি এ প্লাস কোণ এস সি বি। অর্থাৎ এই কোণটির মান হবে এস সি এ কোণ যোগ এস সি বি কোণ। এস সি এ কোণকে আমরা এস এ সি কোণের সমান পাচ্ছি, এস সি বি কোণকে এস বি সি কোণের সমান পাচ্ছি, সমান কোণ এস এ সি প্লাস কোণ এস বি সি। ত্রিভুজ এ বি সি এর সি কোণ সমান এ কোণ যোগ বি কোণ সমান হাফ অফ কোণ এ সি বি, অর্থাৎ সি কোণ যোগ কোণ এ কোণ অর্থাৎ কোণ বি এ সি যোগ কোণ বি অর্থাৎ এ বি সি। অর্থাৎ এ বি সি ত্রিভুজের সি কোণের মান সমান এ কোণের মান যোগ বি কোণের মান সমান হাফ অফ এ কোণ যোগ বি কোণ যোগ সি কোণের মান সমান হাফ অফ ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি ইকুয়ালস 90 ডিগ্রি। এবিসি ত্রিভুজের সি কোণের মান এ কোণ বি কোণের সমষ্টির সমান, সুতরাং সি কোণের মান ত্রিভুজের তিনটি কোণের সমষ্টির অর্ধেক, অর্থাৎ 180 ডিগ্রি ইন্টু 1/2 ইকুয়ালস 90 ডিগ্রি। সম্ভাব্য চারটি উত্তরের অপশান ডিতে আছে 90 ডিগ্রি, অপশান ডি 90 ডিগ্রি সঠিক উত্তর। শেষের সমস্যাটি লক্ষ্য করো। একটি নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল 147 পাই বর্গ সেমি হলে উহার ব্যাসার্ধ হবে 6 সেমি, 12 সেমি, 7 সেমি, 14 সেমি। মনে করি নিরেট অর্ধগোলকটির ব্যাসার্ধ আর সেমি। প্রশ্নানুসারে আর সেমি ব্যাসার্ধ বিশিষ্ট কোনো নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল 3πr² বর্গ সেমি। 3πr² ইকুয়ালস 147 পাই, বা উভয় প্রহকে পাই দিয়ে ভাগ করে পাই 3r² ইকুয়ালস 147, বা r² ইকুয়ালস 147কে 3 দিয়ে ভাগ করি 3×4=12, 3×9=27, r² ইকুয়ালস 49। তাহলে r এর দুটি মান হবে না, r এর দুটি মান হবে না, এখানে r গ্রেটার দেন 0 যেহেতু r রেডিয়াস, r এর একটি মান হবে, r ইকুয়ালস √49, আমরা প্লাস মাইনাস দেব না, বা r ইকুয়ালস 7। অতএব উহার ব্যাসার্ধ 7 সেমি। সম্ভাব্য চারটি উত্তরের অপশান সিতে আছে 7 সেমি, অপশান সি 7 সেমি সঠিক উত্তর। আমরা দেখলাম প্রথমের সমস্যাটির ক্ষেত্রে অপশান সি সঠিক উত্তর, দ্বিতীয় সমস্যাটির ক্ষেত্রে অপশান সি সঠিক উত্তর, তৃতীয়টির ক্ষেত্রে অপশান ডি সঠিক উত্তর, চতুর্থ সমস্যাটির ক্ষেত্রে অপশান এ সঠিক উত্তর, পঞ্চম সমস্যাটির ক্ষেত্রে অপশান বি সঠিক উত্তর, ষষ্ঠ সমস্যাটির ক্ষেত্রে অপশান
डि सठिक उत्तर, सप्तम समस्याटी क्षेत्रे अपशन डि सठिक उत्तर, शेषर समस्याटी क्षेत्रे अपशन सी सठिक उत्तर। प्रिय शिक्षार्थी, आशा करी এই পর্বের প্রতিটি সমস্যার সমাধান কৌশল বুঝতে পেরেছো। বুঝতে কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে জানাও এবং পরবর্তী পর্বে নোটিফিকেশন পেতে চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।